Hello everyone, Assalamu alaikum. Welcome to Fill in the Gaps Academy. I'm Shahid Islam. Today I'm here with an interesting lesson which is about sounds of English letter in word. Previous ক্লাসে আমরা একটি ইংলিশ ভাওয়েল লেটারের সাউন্ড শিখেছিলাম এবং সেই লেটারটি হলো এই। অর্থাৎ এই লেটার ওয়ার্ডের কোথায় কখন কী ধরনের সাউন্ড হয় আমরা সেটাই শিখেছিলাম। আজকের ক্লাসে আমরা আরেকটি ইংলিশ লেটারের সাউন্ড শিখব এবং সেই লেটারটি অবশ্যই একটি ভাওয়েল লেটার, লেটারটি হলো এ। সো উইদাউট গেটিং লেট, লেটস গেট স্টার্ট। ই লেটার মাঝখানে থেকে যদি তার দুপাশে দুটি কনসোনেন্ট থাকে তখন ই লেটারটার সাউন্ড হয় এ। আমরা যদি একটু লিখি সুন্দর করে, দেখো ই এর বামে একটা কনসোনেন্ট, ডানে যদি আরেকটি কনসোনেন্ট থাকে তখন এই ই লেটারটার সাউন্ড হবে কি এ। আমরা যদি একটু বাংলা প্রতীকের মাধ্যমে এটাকে একটু দেখি, এরকম হতে পারে অনেকটা এ। কেমন? চল আমরা এর একটা উদাহরণ দেখি, যেমন এল ই টি, লেট, এল ই টি, লেট। আরেকটা উদাহরণ যদি আমরা লিখি এন ই টি, নেট। ওকে, ই প্লাস আর, অর্থাৎ প্রথমে যদি ই থেকে তারপরে যদি আর থাকে, ই প্লাস আর এরকম যদি থাকে তাহলে ই লেটারটার সাউন্ডটা আ হয়। ই লেটারের সাউন্ড কি হয়? আ। লিখলাম আমরা আ, ভি ই আর বি, ভার্ব। ওয়ার্ডটা কি? ভার্ব। ভি ভ ই আ আর বি বা, ভার্ব। এখানে এই ই লেটারটা এখানে আ হয়েছে। কেন আ হয়েছে? কারণ ই এর পরপর যদি আর থাকে তাহলে ই লেটারটার সাউন্ড হয় আ। ওয়েল, আরেকটা যদি আমরা দেখি হার্ব, এইচ ই আর বি, হার্ব, এইচ হ ই আ আর বি বা, হার্ব। কেমন? ই প্লাস আই, অর্থাৎ ই লেটারের পরপর যদি আই থাকে তখন সাউন্ডটা ই হয়, তবে ই সাউন্ডটা একটু লং সাউন্ড হয়। এটাকে আমরা দীর্ঘই লিখে অনেকটা বুঝাতে পারি। লেখাটা আমার হাতের লেখার অবস্থা খুবই গুরুচরণ, ডোন্ট টেক ইট নেগেটিভ। তারপরে একটু ভালো করে লেখার চেষ্টা করতেছি আমরা দীর্ঘই। কেমন? ওয়েল, এর একটা উদাহরণ যদি আমরা দেখি, দেখো এর উদাহরণ কি দিতে পারি আমরা? রিসিভ, আর ই সি ই আই ভি ই, রিসিভ। আর কি হতে পারে? পারসিভ, পি ই আর সি ই আই ভি ই, পারসিভ। কেমন? ই প্লাস এই, অর্থাৎ ই লেটারের পরপর যদি এই থাকে তখন এই ই এবং এই দুটো মিলে ই সাউন্ডটি হবে। আমরা এখানে একটু লিখি, ই সাউন্ডটি হবে। যদি একটু এটার উদাহরণে আমরা দেখি, তুমি বলতে পারো ফিস, পি ই এই সি ই, ফিস। ফিস মানে কি? শান্তি। উই অল ওয়ান্ট পিস, আমরা সবাই শান্তি চাই। কি? পি ফ ই এই, অর্থাৎ ই এবং এই একসাথে এসেছে, তাই এখানে এই মিলে ই সাউন্ড হবে। ফিজ, এম ই এই টি, মিট। ওয়েল, দেখো ই প্লাস ই, অর্থাৎ যদি ডাবল ই থাকে, ডাবল ইও যদি একসাথে থাকে তখনও ই সাউন্ডটা লং ই সাউন্ড হবে। যেমন দেখো এম ই ই টি, কি হলো এটা? মিট। ওয়েল, আরেকটা লিখি আমরা এইচ ই ই এল, হিল। কেমন? আশা করি বুঝতে পেরেছো। দেখো ই ই অর্থাৎ ডাবল ই, ডাবল ইর পরপর যদি আর থাকে, ডাবল ইর পরপর যদি কি থাকে? আর থাকে, অথবা ই এই একসাথে থেকে তারপরে যদি আর থাকে তখন এই ই লেটারের সাউন্ড হয় ইয়া। কি সাউন্ড হয়? ইয়া। আমরা এভাবে লিখি অনেকটা, তোমরা আমার প্রনাউন্সিয়েশনটা তোমরা শুনতে পারো। কি সাউন্ড হবে এটা? ইয়া। যেমন এইচ ই এই আর, হিয়ার, হিয়ার। এইচ হ ই এই মিলে হলো ইয়া, হ ইয়া, হিয়ার আর রা, হিয়ার। কেমন? আরেকটা যদি লিখি, দেখো এন ই এই আর, নিয়ার। কেমন?
ডিয়ার, ডি ই ই আর, ডিয়ার। দেখো ডিই আর ডির হওয়ার কথা ছিল, কেন? আমরা এর আগে শিখেছি যে ডাবল ই থাকলে লং ই সাউন্ড হয়, কিন্তু কিন্তু এখানে ডাবল ইর পরে যেহেতু আর এসেছে, তাই এই ডাবল ই মিলে লং ই সাউন্ড না হয়ে এটার সাউন্ড হবে ইয়া। আশা করি বুঝতে পেরেছ। এখন দেখো ই প্লাস ডাব্লিউ, অর্থাৎ ই লেটারের পরপরই যদি ডাব্লিউ থাকে তখন ই লেটারটা সাউন্ড হবে ইউ। কি সাউন্ড হবে? ইউ। যেমন ইউ, এন ই ডাব্লিউ, কি হলো এটা? নিউ। ওয়েল, সিউ, এস এ ডাব্লিউ, সিউ। ই প্লাস ও, অর্থাৎ ই লেটারের পরপর যদি ও থাকে তখন এই ই এবং ও মিলে যে সাউন্ডটা হয় সে সাউন্ডটি হলো ইও। কি সাউন্ড হয়? ই অ, ইও। যেমন জিওমেট্রি, জিইও এম ই টি আর ওয়াই, জিওমেট্রি। ই প্লাস ওয়াই, কেমন? ই প্লাস ওয়াই, অর্থাৎ প্রথমে ই থেকে তারপর যদি ওয়াই থাকে তখনও এই ই এবং ওয়াই মিলে লং ই সাউন্ড হয়। কেমন? যেমন খেই ই ওয়াই, খি, এম ও এন খেই ই ওয়াই, মানখি। কেন? ই ওয়াই, এখানে ই ওয়াই একত্রে এসেছে, এই কারণে এটা ই সাউন্ডটা হয়েছে। কেমন? ভি অথবা টিএইচ এর পরপর যদি ই ওয়াই থাকে তখন ই ওয়াই একত্রে মিলিত হয়ে সাউন্ড হয় এই। যে আমরা একটু এটা যদি লিখি, দেখো ভি অথবা টিএইচ থাকার পরপর যদি ই ওয়াই থাকে তখন এর উচ্চারণ কীরকম হয়? এই। যেমন they, টিএইচ ই ওয়াই, they। ওয়েল, দেখো এরপরে হচ্ছে আরেকটা উদাহরণ লিখি আমরা, ক্যানভে। ভি এর পরপরই এই ওয়াই এখানে এসেছে, সুতরাং এর উচ্চারণ হবে এই। এখানে টিএইচ এর পরে ই ওয়াই এসেছে, তাই উচ্চারণ হবে কি? এই। চলো আমরা ই লেটারের সবচাইতে ইন্টারেস্টিং এবং সবচাইতে কঠিন একটা সাউন্ড শিখি, এবং সেই সাউন্ডটি হলো ই লেটার। যদি এই ই লেটারটা যদি তোমার এই ওয়ার্ডের শেষে হয়, ই লেটার যদি শেষ লেটার হয় তাহলে ই এর এস ও ইউ এন ডি সাউন্ড হবে না। কেমন? যদি ই লেটার শব্দের শেষে হয় তাহলে ই এর সাউন্ড হবে না। থ্যাংক ইউ ফর বিং উইথ আস। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন। অ্যান্ড যদি তোমরা স্পোকেন রিলেটেড অথবা গ্রামার রিলেটেড কোনো ভিডিও পেতে চাও, কোনো টপিকের উপরে ভিডিও পেতে চাও, আমাদেরকে কমেন্ট সেকশনে জানাও। অ্যান্ড ইফ ইউ আর নিউ in this channel, please subscribe the channel, hit the bell all to get more informative videos. Inshallah আবার তোমাদের সঙ্গে দেখা হবে with another new video, new topic. Till then, be good at home. Assalamu alaikum.